আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন। জি আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে, আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে গুলিস্তান ফ্লাইওভার হয়ে আপনার মন্দির রজনীগন্ধা কোমল এই বাসগুলোতে উঠবেন। ওঠার পর আপনারা সরাসরি চিটাঙ্গটা আগের স্ট্যান্ড মৌচাক বাস স্ট্যান্ড, সাইনবোর্ড আর চিটাঙ্গটার মাঝামাঝি মৌচাক বাস স্ট্যান্ড। আপনারা যদি ডান দিক থেকে আসেন কাশপুর ব্রিজটা পার হয়ে চিটাঙ্গটার পরের স্ট্যান্ড মৌচাক বাস স্ট্যান্ড, মৌচাক সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ, এটা আমাদের শোরুমের নাম্বার। আচ্ছা, ভুইয়া অটোস। জি জি ভুইয়া অটোস। প্রথমে আমরা কোন গাড়িটা থেকে শুরু করব? পিছনে আমরা এখন এই গাড়িটা দিয়ে শুরু করব, সেটা হচ্ছে টয়োটা এক্স করোলা। এক্স করোলা, এটা নিউ শেপের এক্স করোলা। সামনের দিকে কন্ডিশন এরকম হবে। আর যদি আমরা একটু ইঞ্জিনটা দেখাই ভাইদের, এ হচ্ছে ভাই ইঞ্জিন কন্ডিশন, অরিজিনাল বিবিটা ইঞ্জিন 1NZ FE। জি ভাই, ইঞ্জিন কন্ডিশনটা খুব ফ্রেশ ভাই। 60 সিএনজিটা ভাই করানো আছে। বডিটা ভাই এখনো কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্টরি নাই ভাই। আচ্ছা ভাই, হেডলাইটগুলো তো অরিজিনাল? হ্যাঁ, হেডলাইটগুলো ভাই একদম অরিজিনাল আছে এখন তৈরিও। আচ্ছা, আর চাকাটা কন্ডিশনটা দেখেন আপনার, চাকার গ্রিপগুলো ভাই প্রত্যেকটা গ্রিপ ভালো আছে, অ্যালো রিংয়ের চাকা ভাই। আর যদি আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখি তাহলে এটা অল অপশন অটো গিয়ারের গাড়ি ভাই। অল অপশন অটো? জি ভাই, অল অপশন অটো গিয়ারের গাড়ি। সাউন্ড সিস্টেম কমপ্লিট করা আছে, সিডি প্লেয়ার লাগানো আছে। খুবই ফ্রেশ গাড়িটা ভাই, খুবই পরিমাণে ফ্রেশ আছে। আর যদি আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই ভাইদের, এটা সাউন্ড সিস্টেম কমপ্লিট করা আছে আর ভালো মানে লেদারের সিট ভাই লাগানো আছে, বাঁধানো করা আছে, আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না বসতে। আর পিছনের চাকাটার কন্ডিশনটা দেখেন, গ্রিপটা ভাই ভালো আছে, অ্যালো রিংয়ের চাকা, চারটা চাকাই ভাই অ্যালো রিংয়ের চাকা। আর যদি পিছনের কন্ডিশনটা দেখাই ভাই, ঢাকা মেট্রো গ 83 গাড়ি 4699 নাম্বার প্লেটটা ভাই। এটা ভাই এক্স করোলা নিউ শেপ, আপনি দেখেন ভাই এটা নিউ শেপের এক্স করোলা। তাহলে ভাইয়েরা বুঝতে পারবে 5-এর মডেল এক্স করোলা এটা একটা। সুজন ভাই, এই গাড়িটা রেজিস্ট্রেশন হচ্ছে, এই গাড়িটার নামটা হচ্ছে টয়োটা এক্স করোলা নিউ শেপের এক্স করোলা, 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। আর এটা টেক্সটাইল ফিটনেসটা আপনার 22 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। 1500 সিসির গাড়ি। আর এটা 60 সিএনজিটা করা আছে, অল অপশন পাওয়ার। আর এই অবস্থায় আমার দামটা যাচ্ছে ভাই মাত্র 9,80,000 টাকা। আচ্ছা ভাই, কিছুটা অনার করা যায় না? 10,000 টাকা কম, 9,70,000 টাকা। 9,70,000 টাকা। তারপরেও যদি কেউ সরাসরি আসে তারপরে ভাই কিছুটা কম হবে ইনশাল্লাহ। বুয়েটাতে সবসময় দামাদামি করার অপশন আছে সুজন ভাই, ইনশাল্লাহ ভাই আপনার নাম বলে আরো কিছু অনার করা হবে ইনশাল্লাহ। এখন নেক্সট যে আপনাদের গাড়িটা দেখাবো সেটা হচ্ছে টয়োটা এক্সিও ফিল্টার। দেখেন একটু ভাইদের, এটা ভাই এক্সিও ফিল্টার ভাই। আর যদি আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই তাহলে ভাইয়ের স্পষ্টভাবে বুঝতে পারবে। এই হচ্ছে ভাইয়া ইঞ্জিন কন্ডিশন। এই যে দেখেন ভাই, জাপান থেকে যেরকম আসছে সেরকম প্রত্যেকটা গায়ে লোগো দেওয়া আছে। 60 লিটার সিএনজিটা ভাই করানো আছে আলহামদুলিল্লাহ ভাই। ইঞ্জিনটা খুব ভালো আছে, বিবিটা ইঞ্জিন। সামনের কন্ডিশন একদম ফুল ফ্রেশ, কোনো দাগ বা স্কেচ নেই। চাকাটা ভাই আপনার অ্যালো রিংয়ের চাকা, প্রত্যেকটা গ্রিপ স্পষ্টভাবে দেওয়া আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো মানের ভাই। অনায়াসে 1 ইয়ার পর্যন্ত চালাতে পারবে। জি ভাই, 1 বছর চালাতে পারবে ইনশাল্লাহ। আর যদি আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই, টিভি ব্যাক ক্যামেরা সহ ভাই সব কিছু আছে, আর অল অপশন পাওয়ার এসি সহ কমপ্লিট করা আছে ভাই। আর আপনি এটা সিভিটি গিয়ারের গাড়ি। পিছনের চাকাটা দেখেন ভাই, 4টা চাকায় ব্যালো রিংয়ের চাকা, খুবই সুন্দর পরিমাণে ভালো রিংয়ের চাকা ভাই দেওয়া আছে। উপরে আপনার একটা এন্টিনা পেয়ে যাবেন, সুন্দর একটা এন্টিনা। আর পিছনে স্পয়লার পেয়ে যাবেন গাড়ির সাথে যেটা আছে। আর এটা ভাই ঢাকা মেট্রো গ 34-এর একটা গাড়ি ভাই। আচ্ছা নোবেল ভাই, এই গাড়িটার ডিটেইলসটা আমাদের একটু জানাবেন। জি ভাই, এই গাড়িটা রেজিস্ট্রেশন হচ্ছে, এই গাড়িটার নামটা হচ্ছে টয়োটা এক্সিও এক্স ফিল্টার। এটা 2011 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। এটা ভাই আপনার টেস্টিং আছে 2023 সালের 1 মাস পর্যন্ত, আর ফিটনেসটা আছে ভাই 2024 সালের 2 মাস পর্যন্ত, যা একটা হিউজ টাইম ভাই। ইনশাল্লাহ ভাই আমরা এটা মার্শাল আমরা এটা করে দিছি। আর এটা হচ্ছে ভাই 1500 সিসির গাড়ি, 60 সিএনজিটা ভাই করা আছে, অল অপশন পাওয়ার। আর এই গাড়ির এই অবস্থায় আমার দাম যাচ্ছে ভাই মাত্র 13,20,000 টাকা। মাত্র 13,20,000 টাকা? জি ভাই, মাত্র 13,20,000 টাকা ভাই। ঢাকাতে ভাই আপনারা বলতে পারবেন না 13,20,000 টাকা। ইনশাল্লাহ ভাই 10,000 টাকা কম, 13,10,000 টাকা। তবু ভাই কথা বলার অপশন আছে। এখন আপনাদের যে গাড়ি দেখাবো সেটা হচ্ছে আমাদের টয়োটা এক্স করোলা। টয়োটা এক্স করোলা, এক্স করোলা 2003-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, টয়োটা এক্সটা। আর এটা ভাই 1300 সিসির একটা গাড়ি, যা আপনাদের টেক্সটাইল ফিটনেসটা অনেক পরিমাণে কমে যাবে। আচ্ছা ভাই, এটা কি অরিজিনালি 1300 সিসি? জি, এটা অরিজিনালি 1300 সিসি ভাই, কোনো 1330 না ভাই, অরিজিনালি 1300 সিসি ইনশাআল্লাহ। আর যদি আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, এই যে দেখেন ভাই ইঞ্জিন কন্ডিশনটা, এটা 1NZ-এর ইঞ্জিন আর কি। এই যে ভাই এখনো ভাই স্টিকার সহ দেওয়া আছে আলহামদুলিল্লাহ ভাই, খুবই টিপটপ কন্ডিশন আছে। এই যে ভাই টয়োটা ব্র্যান্ডের লোগো, কোনো প্রকার কোনো ভাই অ্যাক্সিডেন্ট হিস্টোরি ভাই নেই সম্পূর্ণ গাড়িতে। 60 লিটার সিএনজিটা ভাই করানো আছে। আর ভিতর থেকে একটু যতটুকু একটু ভাইদের দেখাই দিই, এটা গ্লাসগুলো হচ্ছে ভাই অটো, আর গিয়ারটা হচ্ছে ভাই ম্যানুয়াল। অনেক ভাই খুঁজে যে 1300 সিসি একটু শক্তি কম, সেই জন্য ম্যানুয়াল গিয়ার দরকার, তাদের জন্য মতো এই গাড়িটা আর কি। কোনো প্রকার কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ভাই নেই।
জায়গা স্বল্পতার কারণে আমরা পুরো গাড়িটা ভালো করে দেখাতে পাচ্ছি না। আচ্ছা নোবেল ভাই, এই গাড়িটার ডিটেলস আমাদের জানাবেন। জি ভাই, এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে, এই গাড়িটার নামটা হচ্ছে টাটা axio। এটা 2003 এর মডেল, 2020 এর রেজিস্ট্রেশন। আর এটা আপনার 2022 সালের 5 ফেব্রুয়ারি পর্যন্ত এটা টেস্ট টোকেনটা আছে। আর এটা ফিটনেসটা ভাই 2023 সালে 2 মাস পর্যন্ত আছে। আর এটা সিসি হচ্ছে ভাই 1300 সিসি, 60টা সিএনজিটা ভাই করানো আছে। আপনার গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল আর গ্লাসগুলো হচ্ছে অটো। আর এই অবস্থায় আমার দামটা যাচ্ছে ভাই মাত্র 6,80,000 টাকা। মাত্র 6,80,000 টাকা ভাই, কিছুটা কম আর না? ইনশাআল্লাহ ভাই, তুমি বলতেছো তোমার জন্য আরো 20,000 টাকা কম, 6,60,000। তারপরেও কেউ যদি সরাসরি আসে অবশ্যই ওনার করা যাবে। জি ভাই, সরাসরি আসলে ভাই ইনশাআল্লাহ ভাই তোমার নাম বলে আরো 20,000 টাকা ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ, যদি তোমার নাম বলে। আচ্ছা জি, এখন আমরা আপনাদের যে গাড়ি দেখাবো সেটা হচ্ছে আমাদের নোয়া কেয়ার 42। এই যে দেখেন সামনের কন্ডিশনটা, অনেক ভাই চায় নোয়া কেয়ার 42, যেটা ভালো মানের নোয়া কেয়ার 42 খুঁজতে যাচ্ছেন তাদের জন্য মতো এই গাড়িটা। এ হচ্ছে ভাই ইঞ্জিন কন্ডিশনটা ভাই এরকম হবে। 98 সিএনজিটা ভাই করানো আছে। বডিতে কোনো ধরনের কোনো প্রকারের কোনো মাইন্ড নাই, একদম ভালো বডি। এই যে ভাই আপনার জাপানের সহ স্টিকারটা এখানে দেওয়া আছে সম্পূর্ণভাবে। এই যে ভাই এখানে আপনার লাইটিং করা আছে, এটা আপনার লাইট জ্বলে সম্পূর্ণ, গাড়িটা সম্পূর্ণ লাইটিং। আর ভিতরের কন্ডিশনটা একটু ভাইদের দেখাই দিই। এটা ভাই কিন্তু 5 ডোরের গাড়ি। 5 ডোরের গাড়ি, অনেক 5 ডোরের গাড়ি, অল্প বাজেটের মধ্যে সেই টিপটপ একটা গাড়ি। জি জি ভাই, ইনশাআল্লাহ ভাই একটু কম বাজেটে ছেড়ে দিব আজকে। আর আপনার একটু ভিতর দিকটা দেখাই তাহলে ভাইরা বুঝতে পারবে আর কি। এই যে দেখান ভাই, এটা কিন্তু 5 ডোরের গাড়ি মূলত ভাই। আর এটা সিটগুলো ভাই ব্ল্যাক এবং রেড, যে আমার নতুন লাগাই দিয়েছি সিট কভারটা। এটা তো লেদারের সিট কভার। হ্যাঁ, লেদারের সিট কভার, খুব ভালো লেদার মানের, খুব ভালো লেদার কালার দিছি আমরা। আর গাড়িতে সুন্দর মানে আমরা একটা অ্যারো ডাইনামিক একটা স্টিকার লাগাই দিছি, যা আপনাদের দেখতে খুবই সুন্দর লাগবে। আচ্ছা নোবেল ভাই, ডিটেইলসটা আমাদের জানাবেন। জি ভাই, এই গাড়িটা রেজিস্ট্রেশন হচ্ছে, এই গাড়ির নামটা হচ্ছে নোয়া কেয়ার 42। এটা 99 মডেল, 2003 এর রেজিস্ট্রেশন। টেস্টের ফিটনেসটা ভাই 22 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। সিসি হচ্ছে ভাই 1800 সিসি, 5 ডোরের গাড়ি, আপনার অটো গিয়ারের গাড়ি, অল অপশন অটো। আর এটা ভাই আপনার 98 সিএনজিটা করানো আছে। আর এই অবস্থায় আমার দামটা যাচ্ছে ভাই মাত্র 5,40,000 টাকা। মাত্র 5,40,000 টাকা, কিছু অনার করা যাবে না? ইনশাআল্লাহ ভাই, সুজন ভাই আপনি বলতেছেন 20,000 টাকা কম, 5,20,000 টাকা। 5,20,000 তবু ভাই কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। জি সুজন ভাই, তারপর আপনাদের যে নেক্সট যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সুজুকি চ্যাপলিট। আপনারা আমাদের অনেক ভিডিও দেখতেছেন, আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আপনার ভিউয়ার্সরা। ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আলহামদুলিল্লাহ ভাই হিউজ পরিমাণে গাড়ি আছে, আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ, কম বাজেটের ভিতরে দিয়ে দেবো। আর যদি আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই ভাইদের, একটু ভিতরের কন্ডিশনটা দেখাই। এটা ভাই তেলের গাড়ি সম্পূর্ণ, সুজুকি ডগ 16 ভালভের একটা ইঞ্জিন, খুবই ভালো পরিমাণে আছে গাড়িটা, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি ভাই নেই। আর যদি এই সাইডটা দেখাই ভাইদের, দেখেন ভাই চাকাটা কন্ডিশনটা খুবই ভালো আছে। প্রত্যেকটা গ্রিপ ভাই দেখা যায়, এই যে ভাই বোটা সহ আছে গ্রিপের, নতুন চাকার মতো। আর এটা ভাই অ্যালো রিং, 4টা চাকায় ভাই অ্যালো রিংয়ের চাকা। যদি আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখি, ভিতরের কন্ডিশনটা ভাই আপনার অল অপশন অটো, টিভি সহ ব্যাক ক্যামেরা সহ সব কিছু লাগানো আছে। আর সিটগুলো একটু দেখাই দেন ভাইদের, এটা খুব ভালো মানের উন্নত মানের রেক্সিনটা ভাই লাগানো আছে, যে আপনারা সরাসরি বুঝতে পারবেন। আর যদি আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই, ভিতরে সিটগুলো ভাই খুবই মসৃণ সিট, আপনারা খুবই নরম সিট, আপনারা যা বসতে খুব ভালো মনে করবেন। আর চাকাটা কন্ডিশনটা ভাই এরকম হবে, পিছনের চাকাটার কন্ডিশন অ্যালো রিংয়ের চাকা। আর ঢাকা মেট্রো 13 সির একটা গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি ভাই। এটা উপরে একটা স্পলার লাগানো আছে, ব্যাক স্পলার, পিছনে একটা শক্তিশালী কিন্তু বাম্পারও লাগানো আছে। যদি আমরা একটু পিছনের যদি ভিতরের কন্ডিশনটা দেখাই ভাইদের, ভিতরের কন্ডিশনটা ভাই এরকম হবে। যদি একটু ভিতরের কন্ডিশনটা দেখেন, এটা ভাই সম্পূর্ণ তেলের গাড়ি ভাই, সেজন্য আপনাদের দেখানো। উপর থেকে যতটুকু পারি একটু ভাইদের দেখাই। আচ্ছা ভাই, এই গাড়িটার ডিটেলস জানাবেন আমাদের। জি ভাই, এই গাড়িটা রেজিস্ট্রেশন হচ্ছে, এই গাড়িটার নামটা হচ্ছে সুজুকি চ্যাপলিট। এটা ভাই একটা আমেরিকান গাড়ি, 2004 মডেল, 2012 রেজিস্ট্রেশন। টেস্টিং ফিটনেসটা ভাই 22 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। সিসি ভাই 1300 সিসি। আর এই অবস্থায় আমার দামটা যাচ্ছে ভাই মাত্র 6,20,000 টাকা। আপনার ব্লগসের জন্য যারা দেখে আসবেন সুজন ভাই, তাদের জন্য একটা স্পেশাল কোডের অফার, 20,000 টাকা ডিসকাউন্ট, 6 লাখ টাকা ইনশাল্লাহ। নেক্সট যে আপনাদের গাড়িটা দেখাবো সেটা হচ্ছে আমাদের নিশান সানি। এটা সম্পূর্ণ একটা আর্মি কালার, যদি বাইরে দেখাইতে পারেন তাহলে ভাইরা ভাই বুঝতে পারবে। সামনে দেখেন কত সুন্দর একটা লুক দেওয়া আছে, গাড়িটা লক করা সেজন্য দেখাতে পাচ্ছি না। ঢাকা মেট্রো 14 সি লাগে 140041, অরিজিনাল নিশানের ইঞ্জিন ভাই, ভিতরে অরিজিনাল নিশানের ইঞ্জিন। ওটা ভিতরের কন্ডিশনটা দেখাই। এটা ভাই অল অপশন অটো ভাই, টিভি সহ ব্যাক ক্যামেরা সহ এসি সহ সব কিছু কমপ্লিট করা আছে।
আর সিটগুলো ভাই রেক্সিনের সিট দিয়ে ভাই লাগানো, একদম রেক্সিনের সিট ভাই, খুবই ভালো মানের সিট ভাই। আর টিভি সহ ব্যাক ক্যামেরা সহ সব কিছু ওকে আছে, সাউন্ড সিস্টেম সহ। পিছনে ভাই 4টা চাকাই ভাই অ্যালোরিং এর চাকা। আর যদি আমি একটু পিছনের কন্ডিশনটা দেখি, ঢাকা মেট্রো 14 জায়গায় 14004 নিশান সান, এটা সুন্দর লোগো দেওয়া আছে, স্টিলের লোগো। আপনাদের দেখলে ভাই গাড়িটা পছন্দ হবে, উপরে টিস্পলার দেওয়া আছে। গাড়িটা ভাই খুবই ভালো মানের। জি ভাই, এই গাড়িটা ডিরেক্ট হচ্ছে, এই গাড়িটার নামটা হচ্ছে আপনার নিশান সানি। এটা 99 মডেল, 99তে রেজিস্ট্রেশন। আর এটা টেস্ট ফিটনেসটা ভাই 22 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। সিসি হচ্ছে ভাই 1300 সিসি, এটা অরিজিনালি 1300 সিসি ভাই। আর 60 লিটার সিএনজিটা করানো আছে। আর এই অবস্থায় আমরা যাচ্ছি ভাই মাত্র 3,50,000 টাকা। মাত্র 3,50,000 টাকা। আচ্ছা ভাই, কিছুটা অনার করা যায় না? এক্সট্রা কমান 10,000 টাকা ডিসকাউন্ট, 3,40,000। তো ভাই ইনশাআল্লাহ কথা বলার অপশন আছে। নোবেল ভাই, এতক্ষণ তো আমরা মোটামুটি রেঞ্জের গাড়ি দেখলাম, এবার আমাদের সর্বনিম্ন প্রাইসের একটা গাড়ি দেখি। জি ভাই, যারা আপনার বিদেশ থেকে আসছে, যারা গ্রামে গিয়ে একটা কম বাজেটের ভিতরে সারা বাংলাদেশ ঘুরতে চাচ্ছে, একটা ছোট ফ্যামিলিদের জন্য, বা একটা কম বাজেটের ভিতরে গাড়ি চাচ্ছে, তাদের জন্য মূলত এই গাড়িটা। এই গাড়িটা আমাদের সম্পূর্ণ কাগজপত্র কমপ্লিট করা, সুজুকি মারুতি জিন, নতুন টাচ আপ বাই করা হয়েছে। আলহামদুলিল্লাহ ভাই, আপনারা চালা শান্তি পাবেন। জি ভাই, ঢাকা মেট্রো কো 11 সিরিয়াল ভাই 11, 22, 62 এগুলো ভাই ঢাকা মেট্রো পাওয়াটা খুব টাফ ভাই, এত কম প্রাইজের ভিতরে। যদি আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখি, এটা ভাই অল অপশন ম্যানুয়াল ভাই, অল অপশন ম্যানুয়াল। আর যদি পিছন দিক দিয়ে দেখাই, এটা ভাই 60 লিটার সিএনজিটা ভাই করা আছে, 60 লিটার সিএনজিটা ভাই ভিতরে করা আছে। এই গাড়িটার ডিটেলস বলবেন এবং আশা করি সর্বনিম্ন প্রাইসে দিয়ে দেবেন ইনশাআল্লাহ ভাই, চেষ্টা করবো ভাই। কারণ বাংলাদেশের অনেক ছোট ছোট মানুষ আছে, ছোট ছোট ফ্যামিলিরা একটা ভালো গাড়ি চায় কম বাজেটের ভিতরে, তাদের জন্য মতো এই গাড়িটা আমরা সাজেস্ট করি। এই গাড়িটা ডিরেক্ট হচ্ছে, এই গাড়ির নামটা হচ্ছে সুজুকি মারুতি জিন। এটা 2006 মডেল, 2007 রেজিস্ট্রেশন। টেস্টকের ফিটনেসটা ভাই 2022 সাল 23 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। সিসি হচ্ছে ভাই 1000 সিসি, যা আপনার টেস্টকের ফিটনেসটা বছরে অনেক কম খাবে, যেহেতু 1000 সিসি একটা গাড়ি আপনারা অনায়াসে চলতে পারবেন। বিশেষ করে আমাদের ব্যাংকের ভাইরা আছে, 60 লিটার সিএনজিটা ভাই করানো আছে। আর এই অবস্থায় আমরা দামটা যাচ্ছি ভাই মাত্র 1,90,000 টাকা। 1,90,000 টাকা ভাই, 1,90,000 টাকা। ইনশাল্লাহ ভাই, তোমার ব্লগ থেকে যদি কেউ দেখে আসে, যদি তোমার নাম বলে, আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 টাকা। আচ্ছা, তারপরেও কথা বলার অপশন আছে ইনশাল্লাহ ভাই, রাখার চেষ্টা করবো। যেহেতু তুমি অনেক দূর থেকে আসছো ভাই, তোমার জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 1,80,000 টাকা। জি ভাই, তারপর আপনাদের যে নেক্সট গাড়িটা দেখাবো, সেটা হচ্ছে টয়োটা 100। ভাই টয়োটা ব্র্যান্ডের সামনে দুটা ফগ লাইট আপনারা পেয়ে যাবেন, ঢাকা মেট্রো ক 03 49 60। ভিতরের কন্ডিশনটা ভাই, এটা গিয়ারটা হচ্ছে ভাই অটো, এটা হচ্ছে মেইন জিনিস, গিয়ারটা ভাই অটো। আর লুকিং গ্লাসগুলো হচ্ছে ভাই ম্যানুয়াল। সিটটা ভাই আপনার রেক্সিন দিয়ে ভাই লাগানো আছে। যদি পিছনের সিট কভারগুলো দেখি, হচ্ছে পিছনের সিট কভারগুলো। জি ভাই, পিছনের সিট কভারগুলো এরকম হবে। আর পিছনের চাকা ভাই 4টা চাকা ভাই অ্যালোরিং এর চাকা, কোনো লোহার চাকা নেই। আর পিছনে একটা চমৎকার স্পলার আপনারা পেয়ে যাবেন, পিছনে একটা আপনার আরেকটা বড় স্পলার পেয়ে যাবেন। আর ঢাকা মেট্রো ক 03 গাড়ি, 03 49 60। এটা সম্পূর্ণ হোয়াইট কালার একটা গাড়ি। আলহামদুলিল্লাহ ভাই, হালকা টুকটাক টাচ আপের কাজ আছে, কিন্তু কোনো ধরনের বড় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টরি ভাই নেই। যদি আপনার সামনাসামনি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই গাড়িটার আমরা মূল্যটা চাচ্ছি ভাই মাত্র 3,10,000 টাকা। মাত্র 3,10,000 টাকা। ইনশাআল্লাহ ভাই, আপনারা আসেন, সামান্য কিছু অনার করা হবে।